হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল কেয়ার ঘরে তোমাদের সকলকে স্বাগত। আর নতুন একটা ভিডিওতে প্রচুর প্রচুর ভালোবাসা। তো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, আর আমিও ভালো আছি। আর আজকে থাম্বনেল আর টাইটেলটা দেখে তো তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে কী নিয়ে আজকে এই ভিডিওটা। হ্যাঁ, ইয়ার্নিং চ্যালেঞ্জিং ভিডিওটা আমি আজকে করবো। তো জানি না আমি কতটা কী করতে পারবো। আর একটু আগে আমি খেয়ে উঠেছি, 3টের সময় খেয়ে উঠেছি। আর এখন বাজে কটা, 4টে বাজে এখন। তো এমনি আমার এখন ঘুম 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 পাচ্ছে। আর এটা আমার হয়, মানে ভাত খেলেই একটা কেমন ঘুম ঘুম পায়। আর ঘুম পেলেই তো কেমন হাই ওঠে। তো সেই নিয়ে হচ্ছে আজকের এই ভিডিওটা। তো চলো, বেশি একটা বকবক করবো না, আর আমি ভিডিওটা শুরু করে দিচ্ছি। গাইস, তোমরা কিন্তু কাউন্ট করবে যে কটা আমি এরকম হাই তুললাম। চলে যাচ্ছে। সত্যি সত্যি ঘুম এসে যাচ্ছে। খুব ডিফিকাল্ট।